কাস্টমার ভাইয়া আসছে এই মোবাইলটা রিপেয়ার করার জন্য। আপনারা দেখতে পারতেছেন এটা কি ফোন। আপনারা যারা যারা চিনে থাকেন এবং জানেন যে এটা কোন কাজে ইউজ করা হয় আমাকে একটু কমেন্টস করে জানাবেন। তো এই মোবাইলটা এর আগেও নাকি উনি কোনো এক জায়গা থেকে রিপেয়ার করাইছে, তো সেখান থেকে রিপেয়ার করানোর পরে তাকে হচ্ছে এটা কাজ করার পরে সুপার গ্লু লাগাই দিছে। তাকে জিজ্ঞেস করলাম, উনি বলতেছে আমি তো জানি না, আমি রিপেয়ার করাইছিলাম, সে কি লাগাই দিছে সেটা আমি জানি না শিওর। দেন হচ্ছে গিয়ে আমি বললাম হ্যাঁ ভাইয়া এটাতে তো সুপার গ্লু লাগাই দিচ্ছে, এখন এটা খুলতে গেলে তো সমস্যা হবে। আপনি আর আমি হচ্ছে গিয়ে এখন মার্কেটে দোকানও ক্লোজ করে ফেলবো, তো এখন আর চাচ্ছি না আপনার এটা ওইভাবে জোরাজুরি করে খোলার জন্য। তো আপনারা যদি এই ভিডিওটা